আত্মসম্মান রক্ষার সবচেয়ে বড় ভাষা হলো নীরবে সরে আসা। সব যুদ্ধ আসলে মুখে হয় না। কিছু যুদ্ধ চুপচাপ হেরে গিয়ে আবার জিতে উঠে নিজের পাশে দাঁড়িয়ে হয়। একটা সময় ছিল যখন যে কোনো সম্পর্ক ধরে রাখার জন্য প্রাণপণে লড়েছি। ভেবেছিলাম যার সঙ্গে একটু ভালোবাসা, যার সঙ্গে বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্ক আছে, তাকে হারালে যেন জীবন থেকে একটা মূল্যবান অংশ হারিয়ে যাবে। তাই কথা না বলেও থেকেছি, গুরুত্ব না পেয়েও পাশে থেকেছি, ভুল বুঝেও বুঝি না এমন ভান করেছি। বিশ্বাস করতাম একদিন বুঝবে, একদিন বুঝবে আমার উপস্থিতির মূল্য, আমার নিঃশর্ত সময় দেওয়ার মানে। কিন্তু সময়ের সাথে সাথে আমি বুঝেছি, যে চায় থাকতে সে থেকে যায়, আর যে চলে যেতে চায় তাকে হাজার চেষ্টা করেও ধরে রাখা যায় না। কেউ যদি তোমার অনুপস্থিতিতে স্বস্তিতে থাকে, তবে তোমার উপস্থিতিতেও সে শুধু অভ্যস্ত ছিল, প্রয়োজন ছিল না। আজকাল আমি আর কারো পাশে থাকার জন্য নিজেকে ছোট করি না। আমি শিখেছি সবসময় লড়ে টিকে থাকা যায় না, দরে টিকে থাকতে হয় না। কখনো কখনো নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। কারণ নিজের গুরুত্ব বোঝা কোনো অহংকার নয়, এটা নিজের প্রতি ভালোবাসা। আমরা অনেক সম্পর্কের সাথে জড়িয়ে থাকি শুধুই অভ্যাসের জন্য, হৃদয়ে টানে নয়। একসময় তারা ভুলে যায় যে তুমি কতটা সময় দিয়েছ, কতটা গুরুত্ব দিয়েছ। আর তুমি ভুলে যাও যে তুমি কতটা নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছ অন্যকে গুরুত্ব দিয়ে। হ্যাঁ, তখন তুমি বুঝে যাও যে নিজের অস্তিত্ব কতটা হারিয়ে ফেলেছ অন্যকে গুরুত্ব দিয়ে। এখন আমি আর কারো অবহেলায় ভেঙে পড়ি না। ভালোবাসাহীন সম্পর্কে ভান ধরে রাখা আমার আত্মমর্যাদার বিরুদ্ধে কাজ করে। তাই আমি চুপচাপ সরে যাই, নিঃশব্দে। অনেকে ভাবে চলে যাওয়া মানে পরাজয়। এটা আমার নিজের প্রতি সম্মান, নিজের প্রতি যত্ন। এটা কোনো অপমান নয়। তারা বোঝে না এই সরে আসার পিছনে লুকিয়ে থাকে কত রাতের কান্না, নিজের অস্থির প্রশ্ন, ভাঙা অনুভব, বোবা যন্ত্রণার দীর্ঘশ্বাস। কারণ আমি এখন জানি যে সত্যিই যায় সে কখনো হাত ছাড়ে না। আর যদি কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, এটা আমার নিজের প্রতি সম্মান, নিজের প্রতি ভালোবাসা। কারণ এখন আমি জানি যে সত্যিই চায় সে কখনো হাত ছাড়ে না। আর আমি নিজেকে এতটাই ভালোবাসতে শিখেছি যে কাউকে আমার অবহেলা করার সুযোগই দেই না। নীরবে চলে যাওয়া কোনো দুর্বলতা নয়, এটা এক প্রকার শক্তি। অনেক অভিজ্ঞতা, অনেক না পাওয়ার কষ্ট, আর অনেক না বলা কথা জমে থাকার একটি পরিণতি, যার নাম নিজেকে ভালোবাসা।